হাই ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল কাকুলি ফুডস চ্যানেলে তোমাদের স্বাগত। কেমন আছো তোমরা সবাই বন্ধুরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। চলে এলাম তোমাদের কাছে আজ একটা নতুন লাঞ্চ ভিডিও নিয়ে। আমি একটু হাঁপিয়ে গেছি, ঠিক আছে? তো লাঞ্চে কী আছে চলো বলে দিই। আছে ভাত, একদম গরম ভাত, আর আছে এখানে একদম আলু পোস্ত স্পাইসি। দেখো, সবচেয়ে আমার ফেভারিট আলু পোস্ত। আছে এখানে উচ্ছে, আলু ডাঁটা, বেগুন, মানে গাজর, বড়ি সব দিয়ে একটা তেতো চচ্চড়ি, সজনে ডাঁটা। আর আছে এখানে পালং শাক, কড়াইশুঁটি, আলু সব দিয়ে একটা ভাজা। আর আছে এখানে পেঁয়াজ রসুন লঙ্কা ফোড়ন দিয়ে মুসুরির ডাল। তো আজ এই পর্যন্তই হয়ে উঠেছে, কারণ আজকে আমি দেখতেই পাচ্ছ আমার অবস্থা। আমি এই সবে জাস্ট স্নান করে প্রচুর জোর খিদে পেয়ে গেছে আমার। এখন 2:45 বাজে, এত জোর খিদে পেয়েছে আর আমি থাকতে পারলাম না। আর আজকে অনেক কাজ করেছি, হাঁপিয়ে গেছি দেখো। আর চুলটা পর্যন্ত আমি আর করতে পারলাম না, তাই জন্য খেতে বসে গেলাম। তোমাদের সামনে এই অবস্থাতেই চলে এলাম। সো গাইস, তোমরা আমার ভিডিওটা লাস্ট অবধি দেখো। যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, কিন্তু অবশ্যই লাইক করতে ভুলো না। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করনি তাদের বলছি, প্লিজ প্লিজ তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দেবে, ঠিক আছে? তো চলো, আর থাকতে পারছি না, আর কথা বাড়াবো না, খুব খিদে পেয়েছে। ঠিক আছে, স্টার্ট করি। তো আগে শুনেছি শাক দিয়ে খেতে নেই, এটা পালং শাক, তাই আমি তেতো দিয়েই খাবো। তেতো চচ্চড়িটা এখন একটু একটু গরম পড়ছে, দারুণ লাগে তেতো চচ্চড়িটা খেতে, উচ্ছে বা করলা। তো বন্ধুরা, তোমরা কারা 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 এরকম উচ্ছে চচ্চড়ি ডাঁটা দিয়ে, সজনে ডাঁটা দিয়ে, বড়ি দিয়ে খেতে ভালোবাসো জানাবে। আজকে ননভেজ কিছু নেই, সব ভেজ।
মুসুরির ডাল। যদিও এরকম ডাল আলু পোস্ত থাকলে আমার মাছ মাংস কিছু চাই না। টাটা।